চারটি প্যাকেজ নিয়ে আসছেন, এগুলো হচ্ছে একদম ভাইরাল প্যাকেজ। একদমই ভাইরাল প্যাকেজ এবং খুবই প্রয়োজনীয় প্যাকেজ। মিড রেঞ্জের বাজেট পর্যন্ত আজকের কনফিগারেশনে দেখাবো। একদম নতুন, যেটা মার্কেটে এখনো কারো কাছে পৌঁছায়নি, সেরকম কিছু পার্টস দিয়ে ভিডিওটা করার চেষ্টা করবো। আর সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের পছন্দের আরো চারটি প্যাকেজ নিয়ে আসবো। অবশ্যই তো আছে, গিফট অফার থাকবে এবং ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতেও রাফেল ড্র করবো, কারণ ভিডিও দেখে কেউ আসলে তার সার্ভিস চার্জ একদম ফ্রি। ভাই ক্যাসিং কি দিবেন ভাই? এটা মানে জাস্ট এত কম দামের একটা পিসিতে 4টি RGB কন্ট্রোল করা যায় এরকম একটা ক্যাসিং, সাথে কিন্তু 128 জিবি SSD আছে এবং ক্যাসিংটি দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটি মনিটর ছাড়া না ভাই, আসলে বলতে পারেন যে আপনার 2400 জির দামে কিন্তু আপনি 5600 জি পাচ্ছেন। চারজনে 4টা তুলবেন, তাহলে চারজনের 4টা তুলবেন। একটা সুজন ভাইয়ের জন্য আগে পিসি ক্রয় করে থাকে, সে যদি রেফার করে কাউকে, সে দুইটা তুলতে পারবে। হ্যাঁ, দুইটা গিফট পাবে, একই গিফট দুইটা পাবে। তো দেখেন এগুলো কিন্তু ভিউয়ার্স একদম ফ্রিতে পাওয়ার সাপ্লাই দিয়েছে, এত অনেক টাকা বেঁচে গেছে। এর শেষ নাই। আর আমরা কিন্তু অ্যাকচুয়াল অফার দিচ্ছি, কেউ কুরিয়ারে নিলে তার প্রোডাক্টও তার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আবারো কিন্তু আপনাদের জন্য অফার নিয়ে চলে আসছে মেহেদী ভাইয়ের শপ সেলটেক থেকে। অনেকেই কিন্তু আমাদের গত ভিডিওতে অনেকগুলো কনফিগারেশন পাঠিয়েছেন, সেই কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমরা আজকের ভিডিওটা করার চেষ্টা করেছি। আপনারা কমেন্ট করেছিলেন যে ভাই এই কনফিগার দিয়ে প্রাইসটা কেমন আসবে। আমরা কিন্তু কোনো রিপ্লাই না দিয়ে সরাসরি আপনাদের জন্য সেই কনফিগার দিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। বিশেষ করে যারা ভিডিও দেখে কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সেলটেকে চলতেছে ফাউন্ডেশন ডে উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে স্পেশাল ক্যাম্পেইন। তো আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি যারা ভিডিও দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আচ্ছা, আজকে তো ভাই স্পেশাল 4টি প্যাকেজ নিয়ে আসছেন, এগুলো হচ্ছে একদম ভাইরাল প্যাকেজ। একদমই ভাইরাল প্যাকেজ এবং খুবই প্রয়োজনীয় প্যাকেজ। অনেকে ডেস্কটপ কম্পিউটার কিনে কাজ শিখতে চায় এবং কম্পোনেন্টগুলো ভালো হলে, প্রত্যেকটা পার্টসের ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি থাকলে, টেকসই পার্টস দিয়ে পিসি বিল্ড করলে দেখা যায় কোনো ভোগান্তি থাকে না। সেক্ষেত্রে দেখা যায় আমি একদমই এন্ট্রি লেভেলের বাজেট থেকে শুরু করে মিড রেঞ্জের বাজেট পর্যন্ত আজকের কনফিগারেশনে দেখাবো। আর আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাদের যদি আরও কোনো পিসি রিকোয়ারমেন্ট থাকে যেগুলো হয়তো বা 30, 35 বা 1 লক্ষ টাকা বাজেটের, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আমরা সেখানে কনফিগারগুলো আপনাদের জানাতে পারবো। ভিউয়ার্স আজকে কিন্তু অনেক নতুন নতুন পার্টস, বিশেষ করে এই ক্যাসিংটা দেখেন একদম নতুন, যেটা মার্কেটে এখনো কারো কাছে পৌঁছায়নি, সেরকম কিছু পার্টস দিয়ে ভিডিওটা করার চেষ্টা করবো। আর ভাই এই যে সামনে এত স্তূপ দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই? আসলে আমার দর্শকরা অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকে আবার আসতে পারে না। যেমন দেখেন ভাইয়েরা আসছে অনেক দূর থেকে, কেউ নারায়ণগঞ্জ থেকে আসছে, কেউ ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, বাট অনেকে কিন্তু আসতে পারে না। অনেক মেয়ে মানুষও আসতে পারে না অনেক সময়, অনেকের হয়তো বা আসতে সমস্যা, অনেকে ভয় পায় ঢাকায় আসতে। সেক্ষেত্রে জাস্ট 1020 টাকা বা 2040 টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে কুরিয়ারে অনেকে অর্ডার করেছে পিসি, সেগুলো সুন্দর করে প্যাকেজিং করে রাখা হয়েছে, কুরিয়ারে পাঠানো হবে। জি জি, সেগুলো কুরিয়ারে পাঠানো হবে। ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের মতো সরাসরি ভাইদের শোরুমে চলে আসতে পারেন। তার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন। নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড আইসিটি ভবন, লিফটেড 7, অর্থাৎ সুভাষ অর্কিড আইসিটি ভবনে এসে লিফটেড 7-এ আসলে কিন্তু আমাদের সেলটেক পেয়ে যাবেন। একদমই লিফটের উল্টা পাশে, একটু যদি দেখিয়ে দেন। এই যে দেখেন, এই হচ্ছে লিফট দিয়ে নামবেন আর এখানে মেহেদী ভাইকে বসা দেখবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনি যেহেতু সবার চাইতে বিটিং প্রাইস থাকবে তো আজকেও ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা ভিডিও আসলে দর্শকরা এত বেশি কমেন্ট করতেছে, আমি কিন্তু কমেন্টগুলো দেখি। আবার দর্শকরা এত বেশি শেয়ার করতেছে, এগুলো আমার ভালো লাগে। যখন কমেন্ট এবং শেয়ার বেশি হয় তখন পরবর্তী ভিডিওতে অফার আরো ভালো দিয়ে দিই। অবশ্যই যারা কিনা ভিডিওটা দেখবেন সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের পছন্দের আরো 4টি প্যাকেজ নিয়ে আসব ইনশাআল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ। আমি প্রথম প্যাকেজ থেকে শুরু করি। দেখেন মাত্র 11,800 টাকা একটি কমপ্লিট বিল্ড। ভাই কমপ্লিট বিল্ড বলতে কি? মনিটর সহ কিবোর্ড মাউস সহ এই প্যাকেজটি 11,800 টাকা, যেখানে প্রসেসর রাখা হয়েছে ইন্টেল Core i5 এর। আচ্ছা, Core i5 এর প্রসেসর রাখা হয়েছে, 61 গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড রাখা হয়েছে, 4 জিবি র্যাম রাখা হয়েছে, 128 জিবি SSD রাখা হয়েছে। ক্যাসিংটি দেখতে পাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, বলতে পারেন গরিবের জন্য জনপ্রিয় একটি ক্যাসিং। আচ্ছা, মাত্র একদম বাজেটের মধ্যে আপনার শখ পূরণ হলো। RGB ক্যাসিং পাশাপাশি মনিটর সহ ফুল প্যাকেজ, জাস্ট বাসায় নেবেন। আবার মনিটরে কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি আছে প্রত্যেকটা পার্টসের। এবং এটার ক্ষেত্রে তো ভাই আপনাদের যে ক্যাম্পেইন গিফট অফারটা তো আছে, গিফট অফার থাকবে এবং ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতেও রাফেল ড্র করব, কারণ অলরেডি বেশ কিছুদিন পার হয়ে গিয়েছে। আমাদের ফাউন্ডেশনটি 8 তারিখে ছিল, আমরা সেটা 21 তারিখ পর্যন্ত, এমনকি ভিডিও পাবলিশ হওয়ার পরবর্তী 7 দিন পর্যন্ত রাখার চেষ্টা করব ক্যাম্পেইনটি ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওতেও রাফেল ড্র থাকবে। ভাইয়েরা আসছে সরাসরি, আমি তাদের রাফেল কিন্তু বিল্ড হচ্ছে। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে ভাইরা
কি উপহার পেলো সেটা কিন্তু দেখিয়ে দিই। হ্যাঁ, এবং আজকেও কিন্তু অনেকে 128 জিবি এসএসডি পেয়েছে। অনেকের মনের মধ্যে যদি প্রশ্ন থাকে যে ভাই আসলেই উপহার দেন কিনা, আমাদের সেলটেক SELLTECH আপনি ফেসবুকে লিখে সার্চ করবেন। আমরা প্রতিদিন যারা ভিডিওতে দেখা যায় যে কেউ যদি অনলাইনে নেয় তাদের হয়ে একজন অবশ্যই তুলে থাকে, ঠিক আছে? সো সবাই উপহার পাবে নিশ্চিত, এবং সেই উপহারগুলো যারা পেয়েছে ইতিমধ্যে 30-40 জন অলরেডি পেয়ে গিয়েছে, তাদের কিন্তু আমাদের ফেসবুক পেজে সে ভিডিওগুলো আছে, আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা ইনশাআল্লাহ। তো এটার প্রাইস থাকে ফুল প্যাকেজ অনলি 11,800 টাকা। 11,800 টাকায় ফুল সেটআপ। এবং পরের সেটআপটি দেখেন, এই সেটআপটি দেখা যায় একটু মিড টাওয়ার ক্যাসিং ব্যবহার করেছি। এই ধরনের ক্যাসিং এর দাম 3100-3200 টাকা। দুইটা প্রি ইনস্টল ফ্যান দেওয়া আছে, এবং ক্যাসিং এর উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। অনেকে কিন্তু পরবর্তীতে দেখা যায় পিসি অনেক আপডেট করলেও এই ধরনের ক্যাসিং ফেলিয়ে দেওয়া যায় না। এই ক্যাসিংগুলো তারা পরবর্তীতে তাদের আপডেট কনফিগারেশনেও রাখতে পারবে। এবং আপনাদের তো এক্সচেঞ্জ সুবিধা আছেই। অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা আছে। এটা কিন্তু বলতে হয় না যে আসলে আপনার ভিডিও দেখে কেউ আসলে তার সার্ভিস চার্জ একদম ফ্রি, মানে সম্পূর্ণ ফ্রি সার্ভিস, সম্পূর্ণ ফ্রি সার্ভিস চার্জ। আর এক্সচেঞ্জ করতে পারবেন। দেখা যায় যে আপনি একটি কনফিগার বিল্ড করছেন, বা আপনি i5 এর সেকেন্ড জেন ইউজ করতেছেন, আপনার এখন i7 এর থার্ড জেন ইউজ করতে হবে, বা আপনার হচ্ছে পিসিতে 8GB RAM আপনি 16GB করতে চাচ্ছেন, হ্যাঁ, চলে আসেন, জাস্ট প্রোডাক্টের প্রাইস দিলে আপনারা আপডেট করে দিবেন। জি আপডেট করে দিব। আর এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে গিগাবাইটের H81, এখানে 4 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে ইন্টেল Core i5 এর। এখানে 4GB, এখানে কিন্তু 8GB RAM রাখা হয়েছে, 128GB SSD রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন 8GB যে ক্যাসিং, এই ক্যাসিং সহ কিন্তু কনফিগারটি পড়েছে মাত্র 12,500 টাকা। আমরা এই কনফিগারেশনে কিন্তু কোনো মনিটর রাখছি না। অনলি 12,000 টাকা হলেই কিন্তু, মানে 12,000 সামথিং হলে আপনি চমৎকার Core i5 এর 4 জেন প্রোডাক্ট পাচ্ছেন। অবশ্যই। আচ্ছা, এবং মার্কেটের বেস্ট প্রাইস। কারোর বাজেট যদি কম থাকে ক্যাসিংটা কম দামে নিতে পারে, আরো কমে যাবে। আবার বাজেট বেশি থাকলে ক্যাসিং নিতে পারে। আবার এমনও হয় অনেকের যে ভাই আমার এই ভিডিওর ক্যাসিংটা পছন্দ হয়েছে, এই প্যাকেজে এইটা নিব, তো সেক্ষেত্রে সে সেটাও করতে পারে যে 3 নাম্বার প্যাকেজ পছন্দ হয়েছে, সে 2 নাম্বার প্যাকেজের সাথে একটু করে নিতে পারবে, সেটাও করতে পারবে। থার্ড যে প্যাকেজটি করেছে সেটি কিন্তু করেছে মাত্র 15,600 টাকা। জাতির ক্রাশ ভাই, ক্যাসিং কি দিবেন ভাই এটা? মানে জাস্ট এত কম দামের একটা পিসিতে 4টি RGB কন্ট্রোল করা যায় এরকম একটা ক্যাসিং এই প্রথম, এবং ক্যাসিংটা তো সম্পূর্ণ নতুন মনে হচ্ছে। এখানে সবকিছুই নতুন, এবং হোয়াইট বিল্ড, এবং ক্যাসিংটা দেখলে এত চমৎকার একটি ক্যাসিং। আসলে ক্যাসিংটা যখন আমি নতুন নিয়ে আসছি তখন মনে হয় যে ক্যাসিং এর দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি। আচ্ছা, এবং 4টি RGB ফ্যান দেওয়া রয়েছে যেটা কিনা কন্ট্রোল করা যাবে, এবং উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। এবং এই ধরনের ক্যাসিং দিয়ে কিন্তু 70-80 হাজার টাকার পিসি গুলো বিল্ড করা যায়। ভেন্টিলেশনের ব্যবস্থা, অসাম ভেন্টিলেশনের ব্যবস্থা, মাত্র 15,600 টাকায় আপনাদের জন্য কনফিগারটি করেছে i5 এর 6 জেন দিয়ে। এখানে 4GB RAM আছে, সাথে কিন্তু 128GB SSD আছে, এবং ক্যাসিংটি দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটি মনিটর ছাড়া 15,600 টাকা। 15,600 টাকা। আচ্ছা, যারা কিনা এই প্রাইস নিয়ে সন্দেহান তারা কিন্তু যে কোনো জায়গা থেকে কোটেশন নিয়ে দেন ভাইয়ের কাছে আসবেন, মার্কেটের বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এবং লাস্ট যে প্যাকেজটি করেছি বলতে পারেন যে Ryzen 5 5600G বেস্ট অপশন ফর ভিডিও এডিটিং গেমিং। সো তাদের জন্য এই প্যাকেজটি করা হয়েছে মাত্র 26,500 টাকা। Ryzen 5 5600G তো ভাই, নাকি অ্যাথলন নাকি 2400G ভাই? না ভাই, আসলে বলতে পারেন যে আপনার 2400G দামে কিন্তু আপনি 5600G পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এত কম দামে কিন্তু কোথাও পাবেন না। 5600G দিয়ে ফুল প্যাকেজ মাত্র 25 থেকে 26,000 মধ্যে আপনি বিল করতে পারবেন। 26,500 টাকা, যেখানে 4GB RAM 128GB SSD আছে। এখানে বায়োস্টারের A520 চিপসেটের মাদারবোর্ড দেওয়া আছে, এবং অফিশিয়াল প্রোডাক্ট। আর অ্যাকুরিয়াম ক্যাসিং তো আছেই। আচ্ছা দেখেন, ফ্যান হচ্ছে এখানে দুইটা 4টা 5টা RGB কন্ট্রোল প্রি ইনস্টল ফ্যান পেয়ে যাবেন। হ্যাঁ, আর আরেকটি বিষয় বলে রাখি যে আমাদের এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আমাদের অপশন অনেক বেশি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন www.celltech.com.bd, বা গুগলে সেলটেক লিখে সার্চ করলে কিন্তু প্রতিষ্ঠানের নাম ঠিকানা পেয়ে যেতে পারেন। আর বেশি আপনাদের অপেক্ষা করাবো না, চলেন এবার রাফেল ড্রতে অংশগ্রহণ করি। রাফেল ড্র এখানে ভাইরা আছে, রাফেল ড্রয়ের আসলে ভাইরা কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে। ভাইরা কোথা থেকে আসছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। রাফেল ড্র হবে, কে কি পুরস্কার পেল আজকে কিন্তু লাইভেই দেখিয়ে দিব অবশ্যই। আর আরেকটি বিষয়, পারভেজ মিয়া নামে আরো একজন কাস্টমার আমাদের অনলাইনে নিয়েছে, সো তার হয়ে একটি তুলবেন। আরেকটি পিসি আছে, সেটি একটু আমরা বলে নিই, কারণ আমরা চেষ্টা করতেছি যে রাফেল ড্রতে 4টি রাফেল ড্র যারা কিনা কুরিয়ারে নিয়েছে তাদেরটাও কিন্তু আমরা লাইভে করতেছি। এখানে কিন্তু লুকোচুরির কিছু নাই, না লুকোচুরির কিছু নাই। আমরা এখনই রাফেল ড্রতে অংশগ্রহণ করব। আরেকজন কাস্টমার আমাদের আছে যে অনলাইনে অর্ডার করেছে, তার হয়েও তুলবেন সুজন ভাই, ঠিক আছে? অর্থাৎ আপনারা
পিসি তো আপনি কিনেছেন ভাই, 4 জনে 4টা তুলবে, তাহলে 4 জনের 4টা তুলবেন, একটা সুজন ভাইয়ের জন্য আর একটা তুলবেন, সুজন ভাইয়ের হয়ে একজন তুলবেন, আর একজন তুলবেন পারভেজ ভাই। আচ্ছা। তাহলে আপনি সুজন ভাইয়ের হয়ে তুলবেন, আপনি পারভেজ ভাইয়ের হয়ে তুলবেন। আচ্ছা। আর আরেকটি অফার কিন্তু আছে, কেউ যদি আমাদের এখানে আগে পিসি ক্রয় করে থাকে, সে যদি রেফার করে কাউকে, সে দুইটা তুলতে পারবে। হ্যাঁ, দুইটা গিফট পাবে, একই গিফট দুইটা পাবে। আচ্ছা, এখান থেকে ডাবল পাবে, ডাবল পাবে। সো ভাই শুরু করা যাক, আপনি আপনারটা তুলছেন। আচ্ছা, আপনারটা বিসমিল্লাহ, দেখি কি পায় ভাই। কিন্তু দেখা যাক র্যাফেল ড্র কিন্তু হচ্ছে, ভাই কি পেতে পারে? সম্পূর্ণ ফ্রি, টাকা ভাই ছাড়া অন্যদিকে product। তাকিয়ে তুলবেন, অন্যদিকে তাকিয়ে তুলবেন। আচ্ছা, ভাই পেয়েছে ওয়াইফাই রিসিভার। দেখা যাক ভাই কি পেয়েছে। ভাই তো দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স একদম ফ্রিতে পাওয়ার সাপ্লাই পেয়েছে। ভাই তো অনেক টাকা বেঁচে গেছে। আচ্ছা, এটা কিন্তু হলো সুজন ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাইয়ের পাওয়ার সাপ্লাই, ওয়াইফাই রিসিভার, ওয়াইফাই রিসিভার, পাওয়ার সাপ্লাই। এবং লাস্ট ওয়ান ভাই কি পেয়েছেন? ভাই পেয়েছে 64 জিবি পেন ড্রাইভ। পেন ড্রাইভ পেয়ে গেছে, 64 জিবি পেন ড্রাইভ টাকার জিনিস। সো আপনারা বুঝতে পারছেন যে আসলে পিসি কিনলে কিন্তু অফারের শেষ নাই। আর আমরা আচ্ছা। কিন্তু অ্যাকচুয়াল অফার দিচ্ছি, কেউ কুরিয়ারে নিলে তার প্রোডাক্টও তার কাছে পৌঁছে যাবে এবং ফ্রি গিফটও পেয়ে যাবেন। ফ্রি গিফটও পেয়ে যাবে। যারা কিনা ভিডিও দেখছে, এটা কিন্তু জাস্ট ভিডিও দেখে পিসি কিনতে এসেই কিন্তু ভাইরা দেখেন ওয়াইফাই রিসিভার, পাওয়ার সাপ্লাই এবং এই ভাই ওয়াইফাই রিসিভার এবং 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আচ্ছা, এবং ভাইরা কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেল। ইনশাআল্লাহ ভাই, আপনাদের অনুভূতি কিরকম? অনুভূতি কিরকম ভাই? আমাদের অনুভূতিটা খুবই আনন্দদায়ক। হ্যাঁ, ভালো লাগতেছে, ঢাকার বাড়ি থেকে আসছি। ওকে, ভাই কিন্তু উপহার পেয়ে গেল এই ভাইরাও। তো ইনশাআল্লাহ ভাই সবাই থেকে তো ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো দিয়ে দিবেন। হ্যাঁ অবশ্যই, আমাদের তো প্রতিদিন লাইভ আমরা ফেসবুকে করছি। আচ্ছা। সেখানে কিন্তু আমরা জাস্ট আজকে আপনি এসেছিলেন, আপনার সামনে কিন্তু ভাইরা এই উপহারগুলো পেলো। আর নেক্সটে যারা অনলাইনে নিবে তাদেরও কিন্তু তারা ফেসবুকে দেখতে পারবে, তাদের ঠকানো হবে না, আচ্ছা। তাদেরও উপহার তাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা ভিউয়ার, যারা কিনা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু মেহেদী ভাইয়ের সব সেলটেক বিডিতে আসলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর অবশ্যই প্রাইস নিয়ে ইনশাআল্লাহ ভাই কিছু বলা লাগবে না। না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।